তুরস্কের ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তায় ঢাকায় আয়োজিত রাইজিং ফ্রম দ্য অ্যাশেজ শীর্ষক 10 দিনের চিত্র প্রদর্শনী শেষ হয়েছে। সোমবার রাজধানীর তেজগাঁওয়ে আলোকি গ্যালারিতে তুরস্ক বাংলাদেশের শিল্পীদের অংশগ্রহণে আয়োজিত প্রদর্শনীটির ঢাকার সংস্করণের সমাপ্তি ঘটে। তুর্কি শিল্পী তুবা হাসানের এ উদ্যোগে বাংলাদেশ অংশে যুক্ত ছিলেন সামিরা জুবেরি হিমিকা। তিনি জানান, তুবার এ মহৎ উদ্যোগ বাস্তবায়নের মাধ্যমে এ ধরনের সমন্বিত প্রদর্শনীর মধ্য দিয়ে আমাদের শিল্পযাত্রার পরিধি আরও বিস্তৃত হবে। এই প্রদর্শনী থেকে শিল্পকর্ম বিক্রয়লব্ধ অর্থের একটি বড় অংশ দিয়ে তুরস্কে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের টেকসই বাড়ি নির্মাণে ব্যয় হবে। তুরস্কের ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তায় ঢাকায় আয়োজিত রাইজিং ফ্রম দ্য অ্যাশেজ শীর্ষক 10 দিনের চিত্র প্রদর্শনী শেষ হয়েছে। সোমবার রাজধানীর তেজগাঁওয়ে আলোকি গ্যালারিতে তুরস্ক বাংলাদেশের শিল্পীদের অংশগ্রহণে আয়োজিত প্রদর্শনীটির ঢাকার সংস্করণের সমাপ্তি ঘটে। তুর্কি শিল্পী তুবা হাসানের এ উদ্যোগে বাংলাদেশ অংশে যুক্ত ছিলেন সামিরা জুবেরি হিমিকা। তিনি জানান, তুবার এ মহৎ উদ্যোগ বাস্তবায়নের মাধ্যমে এ ধরনের সমন্বিত প্রদর্শনীর মধ্য দিয়ে আমাদের শিল্পযাত্রার পরিধি আরও বিস্তৃত হবে। এই প্রদর্শনী থেকে শিল্পকর্ম বিক্রয়লব্ধ অর্থের একটি বড় অংশ দিয়ে তুরস্কে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের টেকসই বাড়ি নির্মাণে ব্যয় হবে। তুরস্কের ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তায় ঢাকায় আয়োজিত রাইজিং ফ্রম দ্য অ্যাশেজ শীর্ষক 10 দিনের চিত্র প্রদর্শনী শেষ হয়েছে। সোমবার রাজধানীর তেজগাঁওয়ে আলোকি গ্যালারিতে তুরস্ক বাংলাদেশের শিল্পীদের অংশগ্রহণে আয়োজিত প্রদর্শনীটির ঢাকার সংস্করণের সমাপ্তি ঘটে। তুর্কি শিল্পী তুবা হাসানের এ উদ্যোগে বাংলাদেশ অংশে যুক্ত ছিলেন সামিরা জুবেরি হিমিকা। তিনি জানান, তুবার এ মহৎ উদ্যোগ বাস্তবায়নের মাধ্যমে এ ধরনের সমন্বিত প্রদর্শনীর মধ্য দিয়ে আমাদের শিল্পযাত্রার পরিধি আরও বিস্তৃত হবে। এই প্রদর্শনী থেকে শিল্পকর্ম বিক্রয়লব্ধ অর্থের একটি বড় অংশ দিয়ে তুরস্কে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের টেকসই বাড়ি নির্মাণে ব্যয় হবে। তুরস্কের ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তায় ঢাকায় আয়োজিত রাইজিং ফ্রম দ্য অ্যাশেজ শীর্ষক 10 দিনের চিত্র প্রদর্শনী শেষ হয়েছে। সোমবার রাজধানীর তেজগাঁওয়ে আলোকি গ্যালারিতে তুরস্ক বাংলাদেশের শিল্পীদের অংশগ্রহণে আয়োজিত প্রদর্শনীটির ঢাকার সংস্করণের সমাপ্তি ঘটে। তুর্কি শিল্পী তুবা হাসানের এ উদ্যোগে বাংলাদেশ অংশে যুক্ত ছিলেন সামিরা জুবেরি হিমিকা। তিনি জানান, তুবার এ মহৎ উদ্যোগ বাস্তবায়নের মাধ্যমে এ ধরনের সমন্বিত প্রদর্শনীর মধ্য দিয়ে আমাদের শিল্পযাত্রার পরিধি আরও বিস্তৃত হবে। এই প্রদর্শনী থেকে শিল্পকর্ম বিক্রয়লব্ধ অর্থের একটি বড় অংশ দিয়ে তুরস্কে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের টেকসই বাড়ি নির্মাণে ব্যয় হবে। তুরস্কের ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তায় ঢাকায় আয়োজিত রাইজিং ফ্রম দ্য অ্যাশেজ শীর্ষক 10 দিনের চিত্র প্রদর্শনী শেষ হয়েছে। সোমবার রাজধানীর তেজগাঁওয়ে আলোকি গ্যালারিতে তুরস্ক বাংলাদেশের শিল্পীদের অংশগ্রহণে আয়োজিত প্রদর্শনীটির ঢাকার সংস্করণের সমাপ্তি ঘটে। তুর্কি শিল্পী তুবা হাসানের এ উদ্যোগে বাংলাদেশ অংশে যুক্ত ছিলেন সামিরা জুবেরি হিমিকা। তিনি জানান, তুবার এ মহৎ উদ্যোগ বাস্তবায়নের মাধ্যমে এ ধরনের সমন্বিত প্রদর্শনীর মধ্য দিয়ে আমাদের শিল্পযাত্রার পরিধি আরও বিস্তৃত হবে। এই প্রদর্শনী থেকে শিল্পকর্ম বিক্রয়লব্ধ অর্থের একটি বড় অংশ দিয়ে তুরস্কে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের টেকসই বাড়ি নির্মাণে ব্যয় হবে। তুরস্কের ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তায় ঢাকায় আয়োজিত রাইজিং ফ্রম দ্য অ্যাশেজ শীর্ষক 10 দিনের চিত্র প্রদর্শনী শেষ হয়েছে। সোমবার রাজধানীর তেজগাঁওয়ে আলোকি গ্যালারিতে তুরস্ক বাংলাদেশের শিল্পীদের অংশগ্রহণে আয়োজিত প্রদর্শনীটির ঢাকার সংস্করণের সমাপ্তি ঘটে। তুর্কি শিল্পী তুবা হাসানের এ উদ্যোগে বাংলাদেশ অংশে যুক্ত ছিলেন সামিরা জুবেরি হিমিকা। তিনি জানান, তুবার এ মহৎ উদ্যোগ বাস্তবায়নের মাধ্যমে এ ধরনের সমন্বিত প্রদর্শনীর মধ্য দিয়ে আমাদের শিল্পযাত্রার পরিধি আরও বিস্তৃত হবে। এই প্রদর্শনী থেকে শিল্পকর্ম বিক্রয়লব্ধ অর্থের একটি বড় অংশ দিয়ে তুরস্কে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের টেকসই বাড়ি নির্মাণে ব্যয় হবে। তুরস্কের ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তায় ঢাকায় আয়োজিত রাইজিং ফ্রম দ্য অ্যাশেজ শীর্ষক 10 দিনের চিত্র প্রদর্শনী শেষ হয়েছে। সোমবার রাজধানীর তেজগাঁওয়ে আলোকি গ্যালারিতে তুরস্ক বাংলাদেশের শিল্পীদের অংশগ্রহণে আয়োজিত প্রদর্শনীটির ঢাকার সংস্করণের সমাপ্তি ঘটে। তুর্কি শিল্পী তুবা হাসানের এ উদ্যোগে বাংলাদেশ অংশে যুক্ত ছিলেন সামিরা জুবেরি হিমিকা। তিনি জানান, তুবার এ মহৎ উদ্যোগ বাস্তবায়নের মাধ্যমে এ ধরনের সমন্বিত প্রদর্শনীর মধ্য দিয়ে আমাদের শিল্পযাত্রার পরিধি আরও বিস্তৃত হবে। এই প্রদর্শনী থেকে শিল্পকর্ম বিক্রয়লব্ধ অর্থের একটি বড় অংশ দিয়ে তুরস্কে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের টেকসই বাড়ি নির্মাণে ব্যয় হবে।